हेलो स्टूडेंट्स, शुरू करছি আমরা কোশ্চেন দেখি 1.5 এর 23 30 এর আজকে 12 এর ছোট প্রশ্ন শুরু করছি। এমসিকিউ প্রশ্নগুলো আমি 1 2 3 4 করে লিখে দিয়েছি, এখানে হালকা একটা ভুল করেছি, একের পর 3 লিখে ফেলেছিলাম, তাহলে একের পর 2 তারপর 3 তারপর 4 5, ঠিক আছে। শুরু করা যাক প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন, x স্কয়ার মানে 6x প্লাস 2 ইজ ইকুয়াল টু 0, সমীকরণের বীজ দ্বয়ের সমষ্টি কত হবে দিয়ে দিয়েছে। इक्वेशन लिखी एक्स स्क्वायर माइनस सिक्स एक्स प्लस टू इज इक्वल टू जीरो, ए कत एक्स स्क्वायर आगे जे आछे वन, बी कत एक्सर आगे जे आछे माइनस सी, सी कत टू, क्लियर आछे। एबारे बीजद्वयेर समष्टि बोलेछे, बीजद्वयेर समष्टिर फर्मूला मन करो, बीजद्वयेर समष्टि आलफा बीटा, बीज द्वार समष्टि फॉर्मूला की समष्टि फॉर्मूला माइनस बी बाय ए, तले मान बसाओ माइनस बी एर मान माइनस बी माइनस सिक्स, तले ए माइनस तो बसाते होगा बाय ए, ए मान कत आछे वन, तले माइनस माइनस प्लस सिक्स प्लस सिक्स, तार माने कि सी ऑप्शन सी, एकटा ऑप्शन सी। चले आसि दो नम्बर, दो नम्बर बोलेछे एक्स स्क्वायर माइनस थ्री एक्स प्लस के इज इक्वल टू जीरो, समीकरणे बीज द्वयेर गुणफल जदि माइनस टू है तहले के एर मान कत, तहले आमि इक्वेशन लिखछि। एखाने एकटा विशेष विषय आछे बोलार, एक्स स्क्वायर माइनस थ्री के सरि एक्स स्क्वायर माइनस थ्री एक्स प्लस के इज इक्वल टू टेन, ये समीकरणटा दिएछे, बीज द्वयेर गुणफल बोलेछे निश्चय सी बाय ए, किन्तु तुमि एटा जदि लक्ष्य करो एबीसी कत, एखाने एबीसी तुमि एटा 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 धरते पारो ना, केन कारण इक्वेशनेर समीकरणेर नियम होच्छे इज इक्वल टू जीरो हबे, तुमि जदि देखते पाओ जे समानेर एदिके किछु आछे ताहले तोमाके एटा किन्तु समीकरण गठन होलो ना पुरोपुरि, तोमाके एटाके ट्रांसफार करते हबे एदिके, तबे समीकरण गठन हबे। जदि एइखाने एकटा मने राखार विषय आछे नाहले तुमि भूल करे फेलबे तारहर मध्ये, एइ जे इज इक्वल टू समानेर एदिके किछु थाकले ओके ट्रांसफार करे दिये जाओ, ताहले आमरा एक्स स्क्वायर माइनस थ्री एक्स प्लस के अब टेन टाओ दिए गेलाम माइनस टेन ट्रांसफार करे एदिके जीरो करबे तबे कि तोमार इक्वेशन शुरू होबे, ताहले एखाने ए हलो वन, बी हलो माइनस थ्री आर सी हलो के माइनस वन सरि के माइनस टेन, एटा होच्छे सी, क्लियर। एइबारे बोलेछे बीज द्वयेर गुणफल माइनस टू, बीज द्वयेर गुणफल তাহলে এত বীজ দ্বয়ের গুণফল যদি আমরা ফর্মুলা দেখি তাহলে তুমি কি কি পাবে, বীজ দ্বয়ের গুণফল, বীজ দ্বয়ের গুণফল হচ্ছে সি বাই এ, তার মানে কে মাইনাস টেন বাই এ, এ মানে ওয়ান, আর গুণফল গুণফল কত বলেছে দেখো, বলেছে বীজ দ্বয়ের গুণফল মাইনাস টু হবে, তাহলে এটা তো তুমি বীজ দ্বয়ের গুণফল পেয়েছো কে মাইনাস টেন বাই ওয়ান, আর এটা কত বলেছে গুণফল হবে প্রশ্ন বলে দিয়েছে গুণফল মাইনাস টু, তার মানে এটা সমান মাইনাস টু, এত কি এর মান কত হবে, কে সমান মাইনাস টু, মাইনাস টেন ট্রান্সফার করলাম প্লাস টেন সমান এইট, কে এর মান হলো এইট, তাহলে কে এর মান হলো এইট, তার মানে অপশান সি, ক্লিয়ার আছে। চলে আসছি আমরা তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন কি দেখ, দেখো এক্স স্কোয়ার প্লাস বি এক্স প্লাস সি ইজ ইকুয়াল টু জিরো, समीकरण बीज द्वय वास्तव और असमान हम बी स्क्वायर माइनस फोर एक्स समान पा, तुम्हें शुद्धमात्र एक जिस मन करो एक्स स्क्वायर प्लस बी एक्स प्लस सी इक्वल टू जीरो, समीकरण द्वय बीज द्वय वास्तव और असमान जदि है, हमें फर्स्ट वीडियो तो हमें तीनटे शर्त कथा, बीज द्वय वास्तव समान हम कि बीज द्वय जो वास्तव और समान है तेल इज इक्वल टू जीरो है सब समय मान, बी स्क्वायर माइनस फोर एक्स समान जीरो, बीज द्वय जदि वास्तव और असमान है तेल बी स्क्वायर माइनस फोर एक्स समान को संख्या है जीरो है ना और नहीं है ना কোন সংখ্যা হয়, তাহলে বীজ দ্বয় বাস্তব আর সমান বলেছে, বীজ দ্বয় বাস্তব ও অসমান বলেছে, সরি সমান হলে অন্য, বীজ দ্বয় বাস্তব আর অসমান যদি হয় তাহলে এত ফর্মুলা হয় বি স্কোয়ার মাইনাস ফোর এ সি ইজ ইকুয়াল টু কোন সংখ্যা হয়, কোন সংখ্যা পজিটিভ কোন সংখ্যা, দুই চার ছয় দশ বারো কুড়ি পঁচিশ এই ধরনের কোনো সংখ্যা হয়, তাহলে বি স্কোয়ার মাইনাস ফোর এসি যদি বীজ দ্বয় বাস্তব আর অসমান হয় তাহলে
কত হবে এটা? তাহলে যদি বাস্তবের অসমান হয় তাহলে বি স্কোয়ার মাইনাস ফোর এসে কোনো সংখ্যা হয়, যেমন দুই হতে পারে, চার হতে পারে, দশ হতে পারে, পাঁচশো হতে পারে, পাঁচ হাজার হতে পারে, পজিটিভ সাইনে সবসময় হয়। আর যদি বাস্তব বীজ না থাকে, অবাস্তব হয়, তাহলে জি মাইনাস সাইন। তাহলে যখন বাস্তব আর সমান অসমান বলেছে, তার মানে পজিটিভ সাইন হবে। পজিটিভ সাইন মানে জিরোর থেকে সেটা বড়, জিরোর থেকে বড়। এত এটার মানে কি দাঁড়াচ্ছে? এটার মান জিরোর থেকে বড়, জিরোর থেকে বড় হবে বি স্কয়ার মাইনাস ফোর এসি, কারণ পজিটিভ সাইন হয়। তার মানে কোন অপশনটা যাবে? জিরো থেকে বড়, অপশন এ। এর অপশন এটা হলো, ঠিক আছে? আশা করি ক্লিয়ার আছে। তোরা চলে আসছে আমরা চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্ন কি বলছে দেখো, এক্স স্কোয়ার প্লাস বি এক্স প্লাস সি ইজিক্যাল জিরো সমীকরণে বীজ দ্বয় যদি সমান হয় তাহলে কি হবে? তাহলে এই একই ব্যাপারের কথাটা, বীজ দ্বয় যদি সমান হয় তাহলে ফর্মুলা হলো বি স্কোয়ার মাইনাস ফোর এক্স ইজিক্যাল টু জিরো। তাহলে যেহেতু বীজ দ্বয় বাস্তব সমান, এতএব ফর্মুলাই হলো বি স্কোয়ার মাইনাস ফোর এস ইজিক্যাল টু জিরো। এটা ফর্মুলাই সমান জিরো হবে। তাহলে এবারে তুমি সি এর মান বার করো, কোনটা মিলছে দেখো। এতএব মাইনাস ফোর এস ই মাইনাস বি স্কোয়ার কোনদিকে ট্রান্সফার করলাম, মাইনাস মাইনাস গেল। এতএব সি সমান বি স্কোয়ার, আর সি থাকলে ফোরে, ট্রান্সফার করলে নিচে নেমে যাবে বাই ফোরে। তাহলে বি স্কোয়ার বাই ফোরে, অপশন দেখো, সি সমান বি স্কোয়ার বাই ফোরে, সি সমান বি স্কোয়ার বাই ফোরে, অপশন ডি। ডি ডি এর অপশন দেখে নাও, আশা করি এতটা ঠিক আছে। এবার আবার শেষ প্রশ্নে আসছি, পাঁচের প্রশ্ন। থ্রি এক্স স্কোয়ার প্লাস এইট এক্স প্লাস টু ইজ ইকুয়াল টু জিরো সমীকরণের বীজ দ্বয় আলফা আর যদি বিটা হয় তাহলে এর মান কত? তো সমীকরণের বীজ দ্বয় আলফা বিটা হলে এটার জন্য তোমাকে দুটো জিনিস দরকার। বীজগণিতের অঙ্ক মনে করো, ওয়ান বাই এ প্লাস ওয়ান বাই বি থাকলে সমান কেমন করে লসাও করে, তারপরে দুটোর মান দরকার, একটা এবি আর একটা এ প্লাস বি। আমি করে দেখে আগে তুমি এক কাজ করো, বীজ দ্বয়ের যোগফল বীজ দ্বয়ের গুণফল বার করো না। তাহলে বীজ দ্বয়ের যোগফল হবে মাইনাস বি বাই, আমি কম লিখছি জায়গার অভাবে। তাহলে মাইনাস বি বাই এ মানে এই ইকুয়েশন দেখে নাও, মাইনাস বি তার মানে মাইনাস এইট বাই এ, এ মানে কত? থ্রি হয়ে গেল মাইনাস বি বাই এ প্লাস বি। আর এবির মান কি হবে? সি বাই, সি কত? টু বাই এ কত হবে? থ্রি। তাহলে এ প্লাস বি হয়ে গেল মাইনাস এইট বাই থ্রি, আর এ বি হলো টু বাই থ্রি, দুটো হয়ে গেছে। এতএব এ প্লাস বি আর বি পেয়ে গেছো। এইবারে তোমাকে যেটা বলেছে সেটা মান বার করো। এতএব ওয়ান বাই আলফা প্লাস ওয়ান বাই বিটা বার করতে বলেছে, লসার করো না আলফা বিটা, আলফা ইন্টু বিটা, আর এটা বিটা প্লাস আলফা নিশ্চয়। তার মানে আলফা প্লাস বিটার মান কত আছে দেখো, মাইনাস এইট বাই থ্রি বাই আলফা বিটার মান হলো টু বাই থ্রি। এতএব মাইনাস এইট বাই থ্রি ইন্টু টু বাই থ্রি পাল্টে গেলে থ্রি বাই টু মাইনাস ফোর। এতএব অপশন কোনটা হচ্ছে? মাইনাস ফোর, সি অপশনটা হচ্ছে। দেখে নাও আমার কাজ শেষ এখান থেকে, আশা করি বুঝতে অসুবিধা হবে না। এটা ক্লিয়ার আছে, এটা কোয়েশ্চেন ছিল এবং এটা অ্যান্সার। চলে আসছে আমরা বারোর বি সত্য মিথ্যা। সত্য মিথ্যার মধ্যে যদি তুমি দেখো এক্স স্কোয়ার প্লাস এক্স প্লাস ওয়ান ইজিক্যাল টু জিরো বলেছে বীজ দ্বয় বাস্তব হবে, দেখা যাক ঠিক না ভুল। প্রথমে তুমি একটা জিনিস ভাববে, ইকুয়েশন তো আমাদের দিয়েছে এক্স স্কোয়ার প্লাস এক্স প্লাস ওয়ান ইজিক্যাল টু জিরো। যখনই বীজের প্রশ্ন বলবে তুমি এবিসিটাকে একটু ক্লিয়ার করে নাও। তাহলে এবিসি এখানে এ হলো ওয়ান, বি হলো ওয়ান, সি হলো ওয়ান, এক্স এর ওয়ান আছে, এক্স এর ওয়ান আছে। এবারে বীজ দ্বয় বাস্তব বলেছে, বীজ দ্বয় বাস্তব কখন হয়? বীজ দ্বয় বাস্তব হলে বি স্কোয়ার মাইনাস ফোর এসি সমান জিরো হয় সবসময়।
তো সব সময় বিশ দ্বয় বাস্তব অবাস্তব যদি নির্ণয় করতে পারে সমান অসমান, তাহলে তুমি সব সময় বি স্কোয়ার মাইনাস ফোর এ সি তে মান বসাবে। দেখো কি আসছে, তাহলে আমি এত বি স্কোয়ার মাইনাস ফোর এ সি তে আমি সবসময় মান বসাবো, বি স্কোয়ার মাইনাস ফোর এ সি ওয়ান মাইনাস ফোর, এত মাইনাস থ্রি, বি স্কোয়ার মাইনাস ফোর এ সির মান হলো মাইনাস থ্রি। এবার তুমি উত্তরে এসো, বলেছে বীজ দ্বয় বাস্তব, কিন্তু বীজ দ্বয় বাস্তব হবে কি? বীজ দ্বয় কারণ দেখিয়ে দিই, বীজ দ্বয় বাস্তব হলে বি স্কোয়ার মাইনাস ফোর এ সি ইজ ইকুয়াল টু সবসময় জিরো হবে। ঠিক আছে, বি স্কোয়ার মাইনাস ফোর এ সি যেগুলো জিরো হবে, কিন্তু বি স্কোয়ার মাইনাস ফোর এ সি সমান কত হলো মাইনাস থ্রি। যখন বি স্কোয়ার মাইনাস ফোর এ সি ইজ ইকুয়াল টু কোনো নেগেটিভ সাইন বেরোয়, তার মানে এটা অবাস্তব, অবাস্তব হয়, এটা অবাস্তব, তার মানে এটা কি বলে মিথ্যা। এতএব এটা হচ্ছে মিথ্যা। কেন মিথ্যা? কারণ এটা যেহেতু নেগেটিভ সাইন বেরিয়েছে, নেগেটিভ সাইনটা আসলে এটা হচ্ছে অবাস্তব, কোনো বাস্তব বীজ থাকবে না। অথচ এখানে তোমাকে বলবো বীজ দ্বয় বাস্তব, কিন্তু যখন বি স্কোয়ার মাইনাস ফোর এ সি সমান মাইনাস বেরিয়েছে, তার মানে কখনো বাস্তব হতে পারে না, তাই এটা মিথ্যা। 84 দু নম্বরটা, দু নম্বর এক্স স্কোয়ার মাইনাস এক্স প্লাস টু, এক্স স্কোয়ার মাইনাস এক্স প্লাস টু ইজ ইকুয়াল টু জিরো, বীজ দ্বয় বাস্তব নয় বলেছে ক্ষেত্রে। তার মানে প্রথম কাজ হবে এবিসির মানটা একটু ক্লিয়ার করে নেওয়া। এতই এখানে এ ইজ ইকুয়াল টু ওয়ান, বি ইজ ইকুয়াল টু মাইনাস ওয়ান, আর সি ইজ ইকুয়াল টু টু, ওয়ান মাইনাস ওয়ান টু, তিনটা হয়ে গেছে। এবারে তুমি একই কাজ করো বি স্কোয়ার মাইনাস ফোর এসি, এতএব বি স্কোয়ার মাইনাস ফোর এসি মান আমরা এখানে বসাই, বি স্কোয়ার দ্যাট মিন্স মাইনাস ওয়ান স্কোয়ার, মাইনাস ফোর ইন্টু এ ইন্টু সরি ফোর এসি, মাইনাস মাইনাস প্লাস এক, মাইনাস চার দুগুণা আট, এতএব মাইনাস সেভেন, মাইনাস সেভেন হলো। যদি মাইনাস হয় তাহলে বীজ দ্বয় বাস্তব নয়, অবশ্যই বীজ দ্বয় বাস্তব নয়, কারণ বি স্কোয়ার মাইনাস ফোর এসি যদি মাইনাস হয়, মাইনাস সাইন হলে বীজ দ্বয় বাস্তব হবে না। এতএব আমরা লিখতে পারি যে এখানে এদের বীজ দ্বয় বাস্তব নয়, তার কারণ একটাই, কারণ মাইনাস সাইন এসছে। এতএব এটা হচ্ছে সত্য, বীজ দ্বয় যখন মাইনাস সাইন আসে তখন সেটা বাস্তব হয় না বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান। আশা করি ক্লিয়ার হয়ে গেছে, চলে আসছি আমরা এরপরটা। সিএর প্রথম প্রশ্ন যদি দেখো, শূন্যস্থান পূরণ, সেভেন এক্স স্কোয়ার মাইনাস টুয়েলভ এক্স প্লাস এইটিন ইজ ইকুয়াল টু জিরো, সমীকরণের বীজ দেওয়ার সমষ্টি এবং গুণফলের অনুপাত কত? এগুলো তোমরা নিজেরাই পারবে করতে, তা একটু করে দেওয়া রইল। তাহলে বীজ দেওয়ার সমষ্টি, এখানে এ হচ্ছে সেভেন, বি হচ্ছে মাইনাস বারো, সি হচ্ছে আট। তাহলে বীজ দেওয়ার সমষ্টি, যদি বীজটাকে আমরা আলফা বিটা ধরি, তাহলে বীজ দেওয়ার সমষ্টি হচ্ছে মাইনাস বি বাই এ, তাহলে মাইনাস মাইনাস বারো বাই এ মানে হচ্ছে আমাদের সেভেন, এত মাইনাস মাইনাস প্লাস বাই বারো বাই সেভেন, আর এ বি এ ইন্টু বি, এ ইন্টু বি হচ্ছে তোমার সি বাই এ, দ্যাট মিন সি হচ্ছে আঠারো, এ হচ্ছে সাত। তাহলে মাইনাস মাইনাস যেগুলো রইল, বি এর মান মাইনাস বারো, তাই মাইনাস বারো বসলো, মাইনাস মাইনাস প্লাস হয়ে গেল। বাস বীজ দেওয়ার সমষ্টি এবং গুণফল এদের অনুপাত কত? এত তাদের অনুপাত কত হবে? বারো বাই ইজ টু আঠারো বাই সাত, অনুপাত করে নি, সাত সাত এগারো, ছয় দুয়ে বারো, ছয় তিনে ধারো, টু ইজ টু থ্রি, অতএব অ্যান্সার হচ্ছে টু ইজ টু থ্রি। নিশ্চয় ক্লিয়ার হয়ে গেছে, চলে আসছে পরের প্রশ্ন। এক্স স্কোয়ার প্লাস বি এক্স প্লাস সি ইজ ইকুয়াল টু জিরো, যেখানে এ নট ইজ ইকুয়াল টু জিরো, সমীকরণের বীজ দ্বয় পরস্পর অনন্য করে সি এর মান কত? তাহলে প্রথমত বীজ দ্বয় পরস্পর অনন্য, ওটি দিয়ে শুরু করা যাক। বীজ দ্বয় কী ধরেছিলাম? আলফা বিটা। কিন্তু যদি তোমাকে বলে বীজ দ্বয় পরস্পর অনন্য, অনন্য মানে কি? একে অপরের উল্টো। যেমন এ এর অনন্য ওয়ান বাই এ, বি এর অনন্য ওয়ান বাই বি, এ এর আলফার অনন্য ওয়ান বাই আলফা, ফাইভ এর অনন্য ওয়ান বাই ফাইভ। ঠিক আছে, তাহলে অনন্য, তাহলে যদি বলে বীজ দুটি পরস্পর অনন্য, তার মানে দুটি বীজ তুমি কী ধরবে? ধরি দুটি বীজ, একটা আলফা আর একটা ওয়ান বাই আলফা,
একে অপরের অনন্য যদি হয় তাহলে এটা হচ্ছে আলফা, এটা হচ্ছে ওয়ান বাই আলফা। এইবারে তাহলে সি এর মান কত, আমরা কি করবো বীজ দুটির গুণফল করবো। এত বীজ দুটির গুণফল, যোগফলে তুমি মানটা বার করতে পারবে না, যার জন্য গুণফল। বীজ দুটির গুণফলের ফর্মুলা হচ্ছে আলফা ইন্টু ওয়ান বাই আলফা, ফর্মুলা হচ্ছে সি বাই এ। আর এখানে এ বি সি বলতে এ বি সি, তারপর সি বাই এ। এত বা আলফা আলফা কেটে গেল, ওয়ান সমান সি বাই এ, এত সি সমান এ একে এ, তাহলে সি এর মান কত হবে এ। ক্লিয়ার হয়ে গেল? এবারে চলে আসছে আমরা তিনের প্রশ্ন। তিনের প্রশ্ন যদি তোমরা দেখো, এ এক্স স্কোয়ার প্লাস বি এক্স প্লাস সি ইজ ইকুয়াল টু জিরো, এ এক্স স্কোয়ার প্লাস বি এক্স প্লাস সি ইজ ইকুয়াল টু জিরো। সমীকরণ দ্বয়ের বীজদ্বয় পরস্পর অনন্য এবং বিপরীত চিহ্ন যুক্ত হলে এ প্লাস সি সমান কত? তাহলে শুরু করা যাক এখানে। বীজদ্বয় পরস্পর অনন্য, তার মানে প্রথমত একই। যদি ধরি আমরা দুটি বীজ, কি কি হবে, একটা আলফা একটা ওয়ান বাই আলফা, অনন্য একে ওপরে এবং বিপরীত চিহ্ন, তার মানে একটা মাইনাস। তাহলে একটা যদি আলফা হয় তাহলে আর একটা অনন্য হবে ওয়ান বাই আলফা এবং তার সঙ্গে বিপরীত চিহ্ন, তার মানে মাইনাস। তাহলে দুটো বীজ, একটা আলফা একটা ওয়ান বাই আলফা। এরপর তুমি একই কাজ করো, বীজ দুটির গুণফল। অতএব বীজ দুটির গুণফল ফর্মুলা হচ্ছে আলফা ইন্টু মাইনাস ওয়ান বাই আলফা, গুণের সম্পর্ক সমান ফর্মুলা হলো সি বাই এ, এবিসি সি বাই এ হবে। আমরা আলফা আলফা যদি বাদ দিয়ে দিই তাহলে মাইনাস ওয়ান ইজ ইকুয়াল টু সি বাই এ। এতই মাইনাস এ আমরা ক্রস করে নিই, আগে এই ক্রসটা করছি, সি একে সি সমান মাইনাস এ একে মাইনাস এ। এবারে সি মাইনাস এ ট্রান্সফার করো, ইজ ইকুয়াল টু কত হচ্ছে জিরো। দেখে নাও আমাদের জিরো পেয়ে গেলাম, তার মানে মাইনাস এ সি আগে লিখলাম, মাইনাস এ পরে লিখলাম, তারপর ট্রান্সফার করে দিলাম, সি প্লাস এ ইজ ইকুয়াল টু জিরো। প্রশ্ন দেখো কি বলেছে, এ প্লাস সি সমান কত? এত এ প্লাস সি ইকুয়াল টু জিরো। বাস বারোশিও শেষ হলো, আশা করি বুঝতে পেরেছ। আজকের ভিডিও এতটাই থাক, থ্যাংক ইউ, গুড ডে।